হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার মায়ের হাতের একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের আমার মায়ের হাতের বোয়াল মাছ রান্না দেখাবো। আর আমি বরেন চক্রবর্তী, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল চক্রবর্তী প্রোডাকশন। তো মা এখন বোয়াল মাছগুলো ভাজা করছে। এরপর মা গরম তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিল। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে মা মশলা দেবে। মা ছোট একটা বাটির মধ্যে সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেবে। প্রথমে মা জিরার গুঁড়ো দিয়ে দিল, এরপর মা দিয়ে দিল হলুদ গুঁড়ো, এরপর মা অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, এরপর অল্প স্বাদ মতো লবণ দিল। মা একটা বাটির মধ্যে বোয়াল মাছগুলো ভেজে রেখেছে। এরপরে মা ছোট একটা বাটিতে সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিল জল দিয়ে। এবার এটা দিয়ে দিল কড়াইতে। এই মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে মা বাটির মধ্যে করে অল্প জল দিয়ে দিল, আরও কিছুটা জল মা দিয়ে দিল। এরপর মা ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবে কড়াইতে। এবার মাছগুলো কড়াইতে দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেখো ঝোলটা ফুটে আসলে এরপর মা কিছুটা গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিল। বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে বোয়াল মাছ রান্না করে বাড়িতে খেতে পারবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। আর আমি যদি নতুন নতুন ভিডিও নিয়ে আসি তোমরা যেন সবার আগে পেয়ে যাও, সেই কারণে কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখো। তো দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।